কিরে তোরা কি টাবলিক করা শুরু করলি নাকি? হ্যাঁ, দুই ভাই একই পান্দামি একই ভাবে। হ্যাঁ, কি শুরু করছিস তোরা? ভালো ভালোই তো লাগতেছে। দিনের পথে চলতে হলে এরকম দাদা তোকে সাথে পরে কথা কমানি, যা জানা আসছিলি, যা। আরে ফুপি তুমি কি দেখো গো মোবাইলে? এই তুমি এখানে কি করতেছ? তুমি জানো না আমি কি করতেছি? সেটা তো বুঝতেই পারতেছি। আচ্ছা তোমার কি কোনো কাজ কাম নাই? কি পাইছো তুমি? তুমি কি সিরিয়াস হবে না? আরে আমি তো সব সময় সিরিয়াস। সব সময় সিরিয়াস? তা তো দেখতেছি। ভাই আমার বিয়ে ঠিক করছে। এই তুই কি দেখিস? ভাই আমার বিয়ে ঠিক করছে, তোমার কি এটা মাথায় ঢুকে না? বিয়ে ঠিক করছে তো ভালো, বলো আমার কথা বলো, আমার সাথে বিয়ে হয়ে যাক, সমস্যা কি? ওহো, এত সুন্দর কথা এইভাবে কব আমি তো কখনো ভাবি নাই। তোমারে গলা টিপে মারে ফেলতে মন চাইতেছে। শোনো, অল্প কিছুদিনের মধ্যে ভাই কিন্তু আমার বিয়ে ঠিক করে ফেলতেছে। আর তখন কিন্তু কইতে পারবে না যে তুমি আমার সাথে প্রেম করলা কেন আর ফাঁকি দিলা কেন আর আমার ছাইরা গেলা কেন। কে তুমি আমার সাইডে যাবা কে? তুমি কি তোমার বাইরে বুঝাইতে পারতেছো না, আমার কথা বলতে পারতেছো না? হ্যাঁ, ও চুরি করলো যে তার কোনো দোষ নাই আর উল্টা আমারই উপর ফাপড়। ফাপড় তোমার সাথে দিচ্ছি তাতে কি হয়েছে? তুমি তোমার বাইরে বুঝাবা যে আমি প্রিন্সরে ভালোবাসি, প্রিন্সের সাথে আমার বিয়ে দাও। কে আমি কি গ্রামের ভিতরে কম? এই 10 জনের ভিতরে একজন। আমি তোমার লাস্ট টাইম দিতেছি, সময় থাকতে তুমি যদি প্রস্তাব না পাঠাইছো তাহলে কিন্তু পস্তাবা। ইস রে, এই আমার সাথে এসে এই রাগারাগি ঝাড়াঝাড়ি করলে হবে? তুমি তোমার বাইরে একটু বুঝে বলতে পারো না? আমি বুঝাইতে পারুম না। আচ্ছা এই কই যাবা? দাঁড়াও, কই এই সময় আবার- তোমার এই মোবাইলে আচ্ছা মোবাইল ভাঙবো না, মোবাইল ভাঙবো না। মোবাইলে কি করছে? মোবাইল দৌড়, মোবাইল রিংটোন আসার, ইস কল আসার সময় পায় না। এই তোমার শোনো এই মোবাইলের রিংটোন চেঞ্জ করবে না? খালাম্মা, আপনার কাছে আমি মাপ চাই, এরকম চিল্লা পাল্লা না করে দয়া করে আপনি আপনার বাইরে বুঝায় কন এই প্রিন্সের সাথে যদি আপনার বিয়েটা আমার দেয়। রাগ করা দরকার। এই খালাম্মা কইলা তোমার বুঝে বুঝাও, যাও কান্নাকাটি বাড়ি দিয়ে করো, বাইরে দিয়ে বুঝাই কো, যাও যাও প্লিজ প্লিজ প্লিজ। আপু মনি যান না, বাইরে ভালো করে বুঝাইয়া কইও, শুনছো? বাবা কি মাসা কিছু বলবি আমাকে? ভাইয়া একটা কথা কইতে দিতেছি। হ্যাঁ ক। সেটা হলো কি, ওই যে পাশের এলাকার যে মোল্লা চেয়ারম্যান আছে না, হুম, ওর ছেলে প্রিন্স, হ্যাঁ প্রিন্স কি হইছে? ওরা আমি পছন্দ করি। কস তুমি কি? রাগ করো না, ঠিক আছে? তোমার যদি পছন্দ না হয় তুমি না করে দিবা। প্রিন্স করে কি? করে কি, বিএসসি পড়ার পর এখন বেকার বসে আছে। শোন, ওই ছেলেটাকে আমার সাথে দেখা করতে বলিস। জীবনে এমন কিছু করিস না যাতে আমার মান সম্মান হেয় হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, তুমি একটু কথা কয়ে দেখো। আচ্ছা ঠিক আছে পাগলি, যা যা, সমস্যা নাই। মামুনি কি হইছে? না বাবা কিছু হয়নি। কুকুর লগে থেকে তুমি অনেক পাকনা হয়ে গেছো। না বাবা ফুপু চলো যাই, চলো। হ্যাঁ তোর তোমার ডাকি। হ্যাঁ কিরে নারকেল টারকেল হয়েছে গেছে? নারকেল বাদুরে খেয়াল সব। এর জন্য তো কই তোর ওখানে পাইলাম না কেন? আমি জানি তুই এখানে সারাদিন টোটো কোম্পানি ম্যানেজারের মতো। এই তেল থেকে উঠ, ওয়েট করতেছি। এই এটা কোন ধরনের ভাষা? এই তুমি কোন ধরনের ভাষা? এই কি শুরু করছো তুমি? এই সব কথা সব দিকে যাক, এখন আমার কথা শুন মনোযোগ দিয়ে। আমার ভাইরা যা কর কইছি, তুই এখন এই মুহূর্তে আমার ভাইয়ের কাছে যাবি। আমিও পারি, তোর বাড়ির কাছে যাওয়া লাগবে, যাবো, সমস্যা কি? এখনই রেডি, চল এখনই যাই। তুই আমার তুই করতে পারিস, আমি তুই করতে পারি না। খুশির সংবাদ, ভাই ডাকছে না, দেখবি কিভাবে বাইরে আচ্ছা, ইমপ্রেস করি। আমার কথা শুন, বল। তোর আমি এত সুন্দর করে রাস্তা খুলে দিলাম, আর তুই আমারে তুই তো করে কইতেছস। আচ্ছা আপনি কি আমারে আপনি করে কইছেন? আপনারা আপনি কোয়া লাগবে। আমি তো তোমারে ভালোবাসি কইতাছি, বুঝো না কেন? আমিও তো- ভাইরে আমি কইয়া লাইছি, ভাই বলছে তোমারে যাইতে, যাও না। আমি বুঝতে পারছি বিয়েটা হলেও আমাকে সংসারটা টিকবে না। তুমি যে জিদ্দি আমার সাথে কখন তুই তোমারই করবার, তখন ঠাস টুস করে চটকানো মারবার, ঝামেলা হয়ে যাবো, সংসার দাবো। তার থেকে সেই ভালো বিয়ে শাদির দরকার নেই। তোমার ভাই তোমার বিয়ে দিচ্ছে দেয় না, ওই জায়গায় বিয়ে করো, আমার মাফ করো। এদিকে এই তুই যাবি কিনা সেটা কো। আরে পাগলি যাবো তো, চলো। সত্যি
আরে ফুপা রাস্তা কইলা এই কোন দিকে যাবা? এইদিকে যাবা না ওইদিকে যাবা? বাড়ি এদিকে কোন যাবো। দিকে? থামলা কেন? একটু প্রবলেম আছে। এই তোমার ভাই না চেয়ারম্যান? হ্যাঁ, তার সামনে যাবো, একটা প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে না? আমারে আধা ঘন্টা টাইম দাও, 30 মিনিটের ভিতর আমি যাবো আর আসবো। ফাঁকি দিবে না তো? ফাঁকি দিলে কিন্তু সত্যি ভাই যার কাছে বিয়া দিব আমি ফাঁসি দিয়ে দেবো। না শোনা, কান্দো না, ফাঁকি দিব না, ফাঁকি দিব না। আচ্ছা ফুফা চলে যান, হ্যাঁ হ্যাঁ যাবানি, তুমি যাও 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 ফুফাকে যাও, ফুপি যাও, কিনে যাই। যাও। ফুপা আসবেন কিন্তু। আসবানি আসবানি। তোমার আব্বার নাম কি? ভাই মোল্লা চেয়ারম্যান। তোমার নাম? ভাই প্রিন্স মোল্লা। তোমার আব্বা তো খুব ভালো মানুষ। জি ভাই, আলহামদুলিল্লাহ। তা তুমি কি কাজ করো? ভাই আমি একটু মিটিংয়ে আছি, হ্যাঁ? পরে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, ওকে। আচ্ছা তুমি একটু যাও, আমি যা বলার মাইশাকে বলে দেবো এবং আমি তোমাকে ডেকে পাঠাবো, ঠিক আছে? ভাই আমি চলে যাবো। আচ্ছা যাও। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাজিল মাইশা, জি ভাইয়া। এদিকে আয় তো, ভাইয়া এদিকে বস তো, এখানে বস। তুই কারে ভালোবাসছস? একটা বাজে ছেলে কেন ভাইয়া? যার রিংটোন শোনার পরে আমার অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে উঠছে, এই ধরনের একটা ছেলেকে তুই ভালোবাসস? আচ্ছা ভাইয়া, রিংটোনে কি যায় আসে? দেখ মাইশা, ও যেমন আমার সন্তান, তোকেও কিন্তু আমি আমার সন্তানের মতো দেখি। তুই দেখিস এই মাসের ভিতরেই ওর চেয়ে উচ্চ শিক্ষিত ভালো বংশের ছেলের সাথে আমি তোকে বিয়ে দেব। তুই রাগ করিস না বোন। ভাইয়া ঠিক আছে, আমি একটু আসতেছি। আচ্ছা ঠিক আছে, যা। আই তুই এটা কি করলি? কি করলি তুই এটা? তোর আমি কতবার বলছি যে তোর এই রিংটোন চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর, না তুই চেঞ্জ করলি না। হয়রাস তোর যেটাই তুই রাখলি, তুই আমার লাইফটা শেষ করে দিল। তোর আমি কি করবো, কত ভাষা পাইতেছি না। আর আমার কিছু বলার সুযোগ দাও না, ওই মুহূর্তে ফোন আসবে, আমি কি জানি? হ্যাঁ, আর রিংটনে কি হয়েছে? তোমার বাড়ির রিংটনে কি হয়েছে? হ্যাঁ, রিংটনে বিয়ে করবা তুমি না বিয়ে করবা আমার? হ্যাঁ, মোবাইলের রিংটন দাঁতা থাকতে পারে। রিংটোনটা তোর বেশি হয়ে গেছে না? রিংটোনটাই তোর বেশি হয়ে গেছে। আজকের পর থেকে তোর লাগে আমার যা যা, তুই যা যা, এই রিংটন নিয়ে আমি থাকবো। রিংটনের জন্য বাই না করে দিছে, কলার ধরবো। যা রিকা, ভালোবাসা বাসি। আসলে কি আমি কাজটা ঠিক করলাম? 7 বছরের সম্পর্ক আমাদের। আমি কি মাইশার কথাটা শুনে রিংটনটা চেঞ্জ করতে পারতাম না? মোবাইলের একটি রিংটোনের কারণে এদের 7 বছরের সম্পর্কের ইতি টানতে হয়। মোবাইলের রিংটোন শুনে ব্যবহারকারীর রুচি সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাই আমরা এমন কোনো রিংটোন ব্যবহার না করি যা শুনে আশেপাশের লোকজন বিরক্ত বোধ করে। যেমন এই গল্পে প্রিন্সকে দীর্ঘশ্বাস ছেড়ে বলতে হয়েছে, আমি কি পারতাম না রিংটোনটি বদলাতে?